হ্যালো বন্ধুরা, তোমরা তো জানো এটা হলো চিকুটুনিদের বাড়ি। আর এখন সকালবেলা চিকুটুনি খেলনা নিয়ে খেলা করছে। আর এখানে তো শ্যাম ঘরে বসে মোবাইল দেখছে। আর এখানে তুলসী বাজারে যাওয়ার জন্য বাজারে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। তো চলো দেখি আজকে গল্পে কি হয়। সকাল সকাল বাজারে যেতে হবে, নালে তো টাটকা টাটকা সবজিগুলো আগে আগেই বিক্রি হয়েছে, আর শেষে পচা ধচা শুকনো এইসব থাকে। জামাই ষষ্ঠী বলে কথা, ব্যাগ ভরে বাজার করতে হবে। এখানে শ্যাম বসে বসে রিলস দেখছে। কি ফানি ছিল রিলসটা। বললাম বাজারে যাবো, তাড়াতাড়ি করে নাও, দেখো রিলস দেখাই ব্যস্ত আছে। কি গো, বাজারে যাবে না? দেখো কত বেলা হয়ে গেছে, শেষের তো সবজিগুলো কত পচা ধচা থাকে। চলো চলো তাড়াতাড়ি করে বাজারে চলো। হ্যাঁ বাজার, ও হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে তো বাজারে যাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি তো একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে বসে রিলস দেখছে। আমি মনে হয় কিছুই বুঝি না। নাও নাও চলো চলো, বেশি দেরি করো না তো। ফোনটা এখানে রেখে দিই, বেশি দেরি করলে আবার তুলসী রাগ করবে। আচ্ছা চলো চলো। আজকে ব্যাগ ভরে বাজার করব, জামাই ষষ্ঠীর বাজার বলে কথা। মনে হচ্ছে আমার মানি ব্যাগ পুরো ফাঁকা হয়ে যাবে, যা বাজারের আইটেম করলো। যাই, যাওয়ার সময় চিকুটুনিকে বলে যায়, চিকুটুনি তোমরা কিন্তু এখানেই খেলা করবে, বাড়ির বাইরে একদম যাবে না। আমি আর তোমার মা বাজারে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো। না না বাবা, আমরা কোথাও যাব না। দেখছো না কত খেলনা নিয়ে বসেছি খেলতে, আমরা ঘরেই খেলবো। তুমি বাজার থেকে তাড়াতাড়ি চলে আসবে, আর আমার জন্য না খাবার নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য বাজার থেকে আমি খাবার নিয়ে আসবো। আমি তাহলে গেলাম এখন বাজারে। তোমরা কিন্তু দুষ্টুমি করবে না, একদম মিলেমিশে খেলা করবে। মিলেমিশে খেলা করবে? কিন্তু বাবা তুমি তো জানোই না, তোমার ওই টুনি শাকচুন্নি তো আমার সাথে সবসময় ঝগড়া করে। মিলেমিশে খেলা করা তো ও কিছু জানেই না। দেখেছিস তো চিকু, এতগুলো খেলনা সব আমার। তুই যদি তোর খেলনাটা রেখে দিতিস, তোরও এত কিছু খেলনা হয়ে যেত। দেখ দেখ আমার কত কিছু খেলনা আছে। এই দেখ ছোট হাতি, ময়ূর, এখানে উট আছে, এখানে রিক্সা গাড়ি, এটা তো বাবা মেলার থেকে কিনে দিয়েছিল। আর এখানে দেখ আর একটা রিক্সা গাড়ি, দেখ দেখ কত সুন্দর না এই গাড়িটা। রিক্সা গাড়িটা তো বাবা আমাকে দিল্লি থেকে এনে দিয়েছিল, তোকেও তো এনে দিয়েছিল। বড় একটা সাইকেল, তুই তো সবই ভেঙে ফেলে দিয়েছিস। সবই ভেঙে ফেলে দিয়েছিস? কি বলছিস টুনি? এই সব খেলনা তোর, আমারও আছে এতে ভাগ। সব তোর খেলনা নয় এগুলো। কি বলছিস? এই খেলনায় ভাগ তোর আছে? কিন্তু কি করে? আমি তোর কোনো খেলনায় হাত দিইনি। কেন মিথ্যে মিথ্যে বলছিস আর আমার সাথে ঝগড়া করছিস? এই সব খেলনা আমার, আর এতে তোর কোনো ভাগ নেই। আর তুই এটা নিয়ে খেলতে পারিস, কিন্তু এই খেলনা কিন্তু তোর হয়ে যাবে না। ভালোভাবেই বলছি টুনি, তুই আমার মাথাটা গরম করিস না। এই খেলনা আমারও আছে, বেশি কথা বলিস না তো। বাবা মা চলে গেছে, এক্ষুনি চুলের মুঠি ধরে না একদম ঘুরিয়ে ফেলবো। সব খেলনা আমার, আর সব খেলনা যখন ভেঙে ফেলবো তখন তুই বুঝতে পারবি খেলনা আমার, খেলনা আমার, খেলনা আমার বলে মাথা খারাপ করে রেখে দিয়েছে। আর তখনই তুলসীদের বাড়িতে গোপালের ঠাকুমা চলে আসে। বৌমাটা যে কোথায় গেল দেখি, আবার বাপের বাড়ি এসে উঠেছে কিনা। রে বাবা রে, এ তো সারা বাড়ি খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এই বাচ্চা দুটো কেমন ঝগড়া করছে দেখো তো। মনে হচ্ছে বাচ্চা দুটো বড্ড ঝগড়ুটে। যা পারে করুক, এদের মা বুঝবে। দেখি বৌমাটা ঘরের দিকে আছে কিনা। ও মা, কাউকে তো ঘরে দেখতে পাচ্ছি নি গো, কোথায় গেল সব? নিশ্চয়ই রান্নাঘরে বসে গল্প করছে আর রান্না করছে। যাই রান্নাঘরটাও দেখে আসি। আরে রান্নাঘরেও তো কেউ নেই, ঘরেও তো কেউ নেই, কোথায় গেল সব? আবার ঘুরতে চলে গেল না তো? তাহলে রান্না করবে কে আর খাওয়াবেই বা কে আমাকে? এই বউটাও না রাত দিন বাপের বাড়ি এসে বসে থাকবে, আর আমার হয়েছে যত জ্বালা। কাকে জিজ্ঞাসা করি যে বউটা আমার কোথায় গেল? এই বাচ্চাগুলোকেই জিজ্ঞাসা করি যে ওদের পিসি কোথায় গেছে। বলি, ও টুনিমা, টুনিমা, ঠাকুমা তুমি কখন এলে? আরে এই তো এসছি এক্ষুনি। তোমার পিসি কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো তোমাদের বাড়িতে। পিসি? পিসি মা আর বাবা তো ষষ্ঠীর বাজার করতে গেছে, মার্কেটে গেছে, অনেকক্ষণ পরে আসবে বলেছে। তুমি বসো বসো, আমাদের এই ঘরে গিয়ে বসো।
মা সে কি কথা, এই বৌমা সাত সকালে বাজারে গেছে ভাই আর বৌদির সঙ্গে। মা গো মা, আমার সকালবেলা জল খাবার বানানোর প্রয়োজন মনে করেনি। দাঁড়াও, আমি ততক্ষণ এখানেই বসে থাকবো, আসুক একবার, মজা বোঝাচ্ছি আমি। আচ্ছা টুনি, বাবা না বলেছে যে কাউকে ঘরে আসতে দিবি না, চুপচাপ খেলা করবি? তুই কেন ওই বুড়িটাকে তাহলে ঘরে বসতে দিলি? বাবা আসুক, আমি বলে দেবো যে গোপালের ঠাকুমাকে ঘরে এনে বসিয়েছে। আচ্ছা চিকু, তোর কি মাথায় সত্যি সত্যি কোনো বুদ্ধি নেই? গোবর পোড়া আছে, জানিস না ওটা পিসির শাশুড়ি, ওটা তো গোপালের ঠাকুমা। আমি যদি গোপালের ঠাকুমাকে বসতে না দিই তাহলে আমাদের বাড়ির অপমান হয় না? আমাদের কি সবাই খারাপ বলবে না? কতক্ষণ আর এইভাবে বসে থাকবো না খেয়ে দে? একটু চা পাইনি, এখনো তো আসছে না। কি জানি বাপু কখন আসবে, এই কতক্ষণে বৌমা আসবে? এখানে বসে বসে কতক্ষণ আর অপেক্ষা করব? তোর বাড়ি চলে যাই, ওর থেকে একটু ঝলমুড়ি খেয়ে পেটটা ঠান্ডা করে নি, সেই বরং ভালো। যাই। আরে হ্যাঁ, এদের কাছে তো অনেক খেলনা আছে, আমি বরং আমার গোপাল সোনার জন্য একটা খেলনা নিয়ে যাই, এরা কিছু বুঝতে পারবে না। কোনটা নিই, কোন খেলনাটা নিই? হ্যাঁ, এই ছোট হাতিটাই নিয়ে নিই। এখানে তখন গোপালের ঠাকুমা টুনির খেলনা নিয়ে নেয়। আমার গোপাল এই খেলনাটা পেয়ে বড্ড খুশি হয়ে যাবে। না না, এইভাবে নিলে তো আবার এরা দেখতে পাবে, এটা বরং শাড়ির ভেতরে করে নিই। আরে গোপালের ঠাকুমা তো আমার খেলনা হাতিটা নিয়ে নিয়েছে, নিয়ে চলে যাবে না তো আবার? কি জানি, আমি তো চিকুর সঙ্গে ঝগড়া করে করে রেখে দিয়েছি আমার খেলনা বলে। আর এখন যদি গোপালের ঠাকুমা ওই খেলনাটা নিয়ে চলে যায়, যাই বাবা, আস্তে আস্তে পা টিপে টিপে চলে যায়। ও ঠাকুমা, ও ঠাকুমা, তুমি ওই আমার খেলনা হাতিটা নিয়ে চলে যাচ্ছ কেন? ওটা তো আমার খেলনা, দিয়ে যাও আমাকে, আমার ওটা খুব ভালো লাগে খেলতে ওই ছোট হাতিটাকে নিয়ে। এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আবার আমাকে না উল্টো পাল্টা ভেবে বেসে যে আমি চুরি করে নিয়ে যাচ্ছি। আমি কি চুরি করে নিয়ে যাচ্ছি নাকি? আমার গোপালটা খেলবে সেই জন্যই নিয়ে যাচ্ছি। আরে টুনিমা, এটা তো আমি তোমার গোপাল ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি, গোপাল ভাই খেলা করবে সেই জন্য। আমি এটা নিয়ে তাহলে যাই? না না ঠাকুমা, গোপাল ভাই তো এসে এখানে খেলা করে, এটা তো আমার খুব পছন্দের খেলনা, তাই বলছিলাম তুমি রেখে যাও না, গোপাল ভাই আসলে আমি খেলতে দেবো, তুমি বাড়ি নিয়ে যেও না ঠাকুমা। টুনির খেলনাটাকে ঠাকুমাকে দিয়ে গোপালদের বাড়ি পাঠিয়ে দিই। আমাকে না দেওয়ার প্ল্যান, দাঁড়া দেখাচ্ছি। ঠাকুমা, ও ঠাকুমা, ও ঠাকুমা, তুমি এই খেলনাটা নিয়ে চলে যাও, গোপাল ভাই খেলবে তো। গোপাল ভাই তো ছোট, আমরা তো এখন বড় হয়ে গেছি। টুনির কথা তুমি ধরো না, টুনি হচ্ছে একটা শাকচুন্নি, ও মাথা মোটা, ও আরও কত কি, সেসব কথা পরে বলবো। তুমি যাও ঠাকুমা, নিয়ে যাও নিয়ে যাও। না না ঠাকুমা, তুমি নিয়ে যেও না ওটা, আমি ওটা দিয়ে খেলা করব, তুমি অন্য একটা খেলনা নিয়ে যাও। এই চিকুটাও না বড্ড বাজে, ঠাকুমাকে কেমন বললো নিয়ে যেতে, যেন ওর খেলনা। বাজে ছেলে, তোর সাথে কোনো দিন কথা বলবো। হ্যাঁ হ্যাঁ। আর এখানে তখন টুনি কাঁদতে কাঁদতে চলে গেল। বাবারে বাবা, আজকালকার বাচ্চা কাচ্চারা কত হিংসুটে। না বাবা, খেলনাটা রেখে যায়, এক্ষুনি আবার বলবে ওদের বাড়ির বুড়িটা এসে খেলনা নিয়ে গেছে। কি দরকার, আমার নাতিকে আমি কিনে দেবো, আমার কি আর পয়সা কম আছে? বলি এই নাও টুনিমা তোমার খেলনা, এই এখানে রাখলুম, ঠিক আছে আমি এই গেলাম। হ্যাঁ, একটা খেলনা নেবো বললাম, এতগুলো খেলনার ভেতরে সেটাও একবার দিল না। কি হিংসুটে বাচ্চা রে বাবা। আর এখানে তখন গোপালের ঠাকুমা রেগে মেগে তুলসীদের বাড়ি থেকে চলে গেল। ইয়ে, কি মজা কি মজা, আমার ছোটা হাতিকে রেখে গেছে, আমার ছোটা পগলু পাগলু খেলনা, আমার ফেভারিট খেলনা এটা, আর এটাকে নিয়ে যাবে। তখনই টুনিদের বাড়িতে পূজা চলে আসে। ওয়াও, কত খেলনা, এত খেলনা, কুটুনির এত খেলনা আছে, আমাকে কোনো দিন বলেনি। ওয়াও, কত সুন্দর সুন্দর খেলনা। এই টুনি, তুই এই হাতিটা নিয়ে খেলছিস না, এই হাতিটা কিন্তু খুব সুন্দর। তোর এত কিছু খেলনা আছে, কই আগে তো কোনো দিন বলিসনি আমাদেরকে।
এই খেলনাগুলো তো সব আমার, তোকে কেন দেখাতে যাব? তুই কি তোর কোনো খেলনা আমাকে দিস নাকি দেখিয়ে? কেন টুনি, আমি কি তোর আমার খেলনা খেলতে দিই না? দিই না তো তোকে খেলতে, বল। আমি তো দিই তোকে খেলতে, তাহলে তোর খেলনা কেন আমাকে খেলতে দিবি না? তোর খেলনাও তাহলে আমি খেলি। ওই ময়ূরটা তো আমার খুব পছন্দ হয়েছে, এই ময়ূরটা নিয়ে আমি খেলা করি টুনি। কোনটা? ওই ময়ূরটা? আরে হ্যাঁ হ্যাঁ, এই ময়ূরটার কথাই বলছি। হাত দিবি না পূজা তুই আমার ওই ময়ূরটাকে। ওই ময়ূরটা দেখছিস না আমি কত যত্ন করে রেখে দিয়েছি। আরে তো কি হয়েছে, আমি বুঝি তোর ময়ূরটাকে ধরে খেয়ে ফেলবো? আমিও তো খেলা করে তোকেই দিয়ে যাব। তুই না দিনকে দিন বড্ড হিংসুটে হয়ে যাচ্ছিস টুনি। হিংসুটে মানে পূজা? হিংসুটে, খুবই হিংসুটে হয়ে যাচ্ছে ওই টুনিটা। এখন একটা খেলনা পর্যন্ত হাত দিতে দেয় না। এটা তো তাহলে টুনির খুব অন্যায়। কেন চিকু খেলবে না? তুমি একা খেলবে? বাবা তো এনে দিয়েছে, তার মানে চিকুরও আছে এই খেলনাগুলো নিয়ে আর খেলা করা। দেখ পূজা, তুই কিছু জানিস না, তুই কিছু কথা বলিস না। তুই জানিস চিকুর খেলনা সব ভেঙে ফেলে দিয়েছে, আমাকে একটুও খেলতে দিত না। তাহলে আমি কেন দেবো ওকে? তোর সাথেও খেলবো না, যা বাড়ি চলে যা। যে মেয়ে চিকুর হয়ে কথা বলে, আমার বন্ধু, আর চিকুর হয়ে কথা বলছে, যা চলে যা তুই বাড়ি। আমি খেলবো না তোর সাথে আর। তুই আমাকে এরকম করে বলতে পারলি টুনি? তোর না আমি বন্ধু হই, আমরা খেলা করি একসাথে। হ্যাঁ, টুনি আমাকে এরকমভাবে বললো, আমি আর টুনির সঙ্গে কোনোদিন খেলা করবো না। বাজে মেয়ে, বাজে মেয়ে। এখানে পূজা কাঁদতে কাঁদতে টুনিদের বাড়ি থেকে চলে গেল। এই সব খেলনা আমার, আর আমি এই খেলনাগুলো কাউকে দেবো না। তাই আমি আমার খেলনাগুলো সব রেখে আসি। এদের কাছে যত রাখবো তত আমার খেলনাগুলো সব নষ্ট করে দেবে। চল মেরে হাতি, চল তোকে রেখে আসি ঘরে। আমার খেলনা নিয়ে খেলা করবে। যাক, আমার খেলনাগুলো আমি সব ঘরের ভেতর রেখে দিয়েছি। এবার আমার খেলনা আর কেউ নিতে পারবে না। এখানে থাক, আর আমি প্রত্যেকদিন রাত্রিবেলা একটু একটু করে খেলবো আর রেখে দেবো, কেউ দেখতেও পাবে না। কত সুন্দর রিক্সাওয়ালা, আমি এটা তো মেলা থেকে কিনেছিলাম। কি কিউট, কি সুন্দর। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকু। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।